এখন আমরা আছি সিকিমের জুলুকের আগে পাইন ফরেস্টে। অপূর্ব মনোরম দৃশ্য। এখানে পাইনের মধ্যে রোদের তাপ আসে না, পুরো নিরিবিলি জায়গা, অপূর্ব মনোরম দৃশ্য। এখানে ঘন পাইনের জঙ্গল একদিকে, একদিকে প্রকৃতির অপরূপ রূপ। ওখানে মেঘগুলো ধোঁয়ার মতো ভেসে যাচ্ছে, নাকে এসে মেঘ লাগছে, ওপরে আকাশ অপূর্ব সুন্দর লাগছে। পাইন ফরেস্ট, জুলুক, সিকিম।